হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের এই মৌসুমে পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে দুধপুলি পিঠার রেসিপি শেয়ার করব। মুখে দিলেই মিলিয়ে যাবে এই মজাদার পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি। সেই সাথে ছানা কাটারও কোনো রকমের কোনো সম্ভাবনা থাকবে না। সব ধরনের টিপস সহ আজকের আমার রেসিপি। আর সকল ধরনের টিপস ও ট্রিক্স পেতে ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন, আশা করছি ভালো লাগবে। দুধ পুলি পিঠা তৈরির জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ফ্রেশ কোরানো নারকেল, হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় আর 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে সবগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে গুড়টা গলে আসলে অনেকটা পানি বের হবে। চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে নারকেলটা নেড়ে চেড়ে আমি একটু ড্রাই করে নিব। খুব বেশি ড্রাই করে নারকেলটাকে নামাতে যাবেন না। যখন একটু রসালো ভাব থাকবে ঠিক সেই সময় নারকেলটাকে নামাতে হবে। এরপর চুলায় অন্য একটি পাত্র বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি, 1 চা চামচ অথবা স্বাদ মতো লবণ। পানিটা যখন খুব ভালো করে ফুটে উঠবে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা ইউজ করছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও পিঠাটি তৈরি করতে পারবেন। যতটুকু পানি ঠিক তার সমপরিমাণে চালের গুঁড়ি দিতে হবে। চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে পানির সাথে চালের গুঁড়িগুলো খুব ভালো করে মিক্স করে এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। চুলার জালটি অফ করে খামিরটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এভাবে করে রাখলে খামিরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, সেই সাথে অনেকটা সফট হয়। এখন হাতে আমি প্রায় 1 টেবিল চামচের মতো একটু পানি নিয়ে খামিরটাকে খুব ভালো করে মথে নেব। আর এই খামিরটা আমি গরম থাকা অবস্থায় মথে নিব। হাত দিয়ে সহ্য করতে পারবেন ঠিক এমন গরম থাকা অবস্থায় খামিরটাকে মথে নিতে হবে। আর পানিটা দিয়ে মথার কারণে অতিরিক্ত যে গরমটা আছে সেটা হাতে লাগবে না। একটি সুতি কাপড় পানিতে ভিজিয়ে খুব ভালোভাবে চিপে তারপরে সেই কাপড়টা এই খামিরের উপরে দিয়ে ঢেকে রাখবো, এতে করে খামিরটা ড্রাই হয়ে যাবে না। এখন পর্যাপ্ত পরিমাণে অল্প একটু খামির নিয়ে খুব ভালো করে মথে নিব। আর এভাবে গোল করে একটি লেচি তৈরি করে নিতে হবে। এরপর লেচির ঠিক মাঝ বরাবর 2 আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে বাটির মতো তৈরি করতে হবে। আর এটা খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এরকম করে এটা তৈরি করে নিতে হবে। এটা তৈরি হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এখন এটাকে সিল করে দিব। খুব ভালো করে সিল করা হয়ে গেলে আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন। আবার আমরা যে নারকেল পুলি তৈরি করি ঠিক সেভাবেও নকশা করে দিতে পারেন। আমরা যে রুটি বানানোর বেলুনটা ইউজ করি সেটা দিয়ে ছোট ছোট রুটি তৈরি করেও এই পিঠাটা তৈরি করতে পারবেন। আবার চাইলে পুলি পিঠা বানানোর যে বিভিন্ন ধরনের ছাঁচ আছে সেগুলো দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তবে ট্রেডিশনালভাবে হাত দিয়ে কিন্তু এই পিঠাটা এভাবে তৈরি করা হয়। আর এই নকশাগুলো তৈরি করা খুব কঠিন কিছু না, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করেছি। পিঠাটার মুখের মধ্যে একটু চাপ দিলে দেখবেন যে অতিরিক্ত একটা অংশ বের হয়ে যায়, সেটা আবার ফোল্ড করে দিলে একটা নকশা তৈরি হয়ে যায়। ঠিক এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। বানানো পিঠাগুলো যেন ড্রাই না হয়ে যায় এজন্য আমি ভিজা একটি কাপড় দিয়ে ঢেকে রাখবো, না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি দুধে ভেজাবো। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিলাম 1.25 কাপ অর্থাৎ 4 ভাগে 3 ভাগ পরিমাণ গুড় আর 3 টেবিল চামচের মতো পানি দিয়ে একটা শিরা তৈরি করব। আর আজকের পিঠাটা আমি খেজুরের গুড় দিয়েই তৈরি করছি, কারণ শীতকালে কিন্তু খেজুরের গুড় দিয়ে পিঠা খাওয়ার মজাই আলাদা, তাই না? এখন গুড়টা যখন খুব ভালোভাবে গলে আসবে ঠিক সেই সময় আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। আর এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, সেখান থেকে হাফ কাপ পরিমাণে দুধ উঠিয়ে রাখবো, সেটা আমি পরে কাজে লাগাবো, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। দুধটাকে জাল করার পরে আমি হালকা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম গুড়ের শিরাটা মিশিয়ে দিচ্ছি, অর্থাৎ দুধ আর গুড়ের শিরা দুটোই হালকা কুসুম হতে হবে। এভাবে দিলে দুধটা দেখবেন যে আর ফাটবে না, এটা কিন্তু একটা ট্রিক্স। এভাবে করে আমি গুড় আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো ছোট দারচিনির টুকরো। দুধটাকে এখন জাল দিয়ে বলক তুলে নিতে হবে। আর দেখুন দুধটা কিন্তু ছানা কাটেনি। দুধটা যখন এভাবে বলক চলে আসবে ঠিক সেই সময়ে আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিব।
সব পিঠাগুলো দেওয়া হয়ে গেলে চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য পিঠাগুলোকে হতে দেব। এরই মাঝে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর চুলার জালটি অবশ্যই হাই হিটে দিতে যাবেন না, এতে করে পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 15 মিনিট পরে পিঠাগুলো হয়ে গিয়েছে, তবে এ পর্যায়ে হাতল দিয়ে নাড়তে যাবেন না। আপনারা চাইলে পাতিলা হাতল দুটা ধরে এভাবে একটু দুলিয়ে দিতে পারেন। এখন আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই হাফ কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ পরিমাণে শুকনো চালের গুঁড়ি খুব ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে মিশ্রণটা পিঠার সাথে মিশিয়ে দিচ্ছি, এতে করে দুধটা অনেকটা গাঢ় হয়ে মালাই মতো তৈরি হবে। তবে আপনারা যদি দুধটা একটু পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এই পার্টটা স্কিপও করতে পারেন। এখন পাতিলটা একটু দুলিয়ে দিয়ে চুলার জালটি হাই করে প্রায় 2 মিনিটের জন্য আমি জাল করে নেব। আর এই 2 মিনিটের মধ্যে পিঠাটি আমার তৈরি হয়ে যাবে। পিঠাগুলোকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন দুধটা কতটা গাঢ় হয়েছে আর পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি এখন পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। এই দুধ পুলি পিঠাটা কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আমার অনুরোধ থাকবে অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের খুবই জনপ্রিয় মজাদার একটি পিঠা পাটিসাপটার রেসিপি শেয়ার করব। আজকে আমি সাদা পাটিসাপটাটা আপনাদের সাথে শেয়ার করব, আর রাজকীয় স্বাদে কিভাবে এই মজাদার পাটিসাপটাটি আমি তৈরি করেছি সেটি আজকে দেখাবো। তবে চলুন শুরু করি আজকের রেসিপি। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে একটি স্ট্যান্ডের উপর নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে রাইস ফ্লাওয়ার মানে চালের আটা। আমি এখানে ভিজা চালের আটাটা ইউজ করছি, আপনারা চাইলে শুকনো চালের আটাটা দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। চালের গুঁড়িটা এভাবে চেলে নিলে পাটিসাপটার ব্যাটারটা অনেক স্মুথ হবে, সেই সাথে যদি কোনো রকমের লাম্পস থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। ময়দাটা দেওয়ার জন্য পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। চালের গুঁড়িটা খুব ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ আর 1/3 কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ মানে 1 চিমটি পরিমাণে। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে খেজুরের গুড় গলিয়ে সেটাও দিতে পারবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়ে নর্মাল তাপমাত্রার পানি 3 থেকে 4 বারে একটু একটু করে দিয়ে স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তবে খেয়াল রাখবেন ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। এভাবে করে প্রথমে একটু করে মিক্স করে নিব আর একটু করে পানি দিয়ে তারপরে আমি ব্যাটারটি তৈরি করব। ব্যাটারটি তৈরি করতে আমার 2 কাপের থেকে একটু কম পানি লেগেছে, তবে আপনাদের আরও একটু কম বা বেশি পানি লাগতে পারে। আর ব্যাটারটি খুব বেশি ঘন হবে না, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আর এই কনসিস্টেন্সিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্বে হবে। আর দেখবেন যে চামচের গায়ে একটু কোটিং হয়ে লেগে থাকবে। এই পর্যায়ে বুঝতে হবে যে ব্যাটারটি আপনার একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ব্যাটারটি এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এরই মাঝে আমি ভিতরে পুরটা তৈরি করব। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা যখন গলে আসবে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়িটা দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। আর চুলার জালটি আমি লো ফ্লেমে রেখেছি, না হলে কিন্তু চালের গুঁড়িটা পুড়ে যাবে। চালের গুঁড়িটা কিছুক্ষণ ভাজার পরে যখন খুব সুন্দর একটি অ্যারোমা ছড়াবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আরও 1 মিনিটের মতো একটু ভেজে নেব, এতে করে খিরসার যে একটা ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণে সাদা এলাচের গুঁড়া। আপনারা চাইলে এখানে গোটা সাদা এলাচটাও থেতলে দিতে পারেন। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। নারকেল কোড়াটা দেওয়ার জন্য পুরের মধ্যে শাহি একটা ফ্লেভার আসবে। তবে আপনারা যদি নারকেলটা পছন্দ না করেন সেক্ষেত্রে নারকেলটা বাদ দিয়েও পুরটি তৈরি করতে পারবেন। কিছুক্ষণ একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে তরল দুধ। ভাজার জন্য পুরোটার সময় চুলার জালটি আমি লো ফ্লেমে রেখেছিলাম। আর এই পর্যায়ে চুলার জালটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে পুরটি তৈরি করে নিতে হবে। তবে মিশ্রণটা অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু দোলা পেকে যাবে। যখন মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসবে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গলানো গুড়
আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে খেজুরের গুড় সামান্য একটু পানি দিয়ে গলিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার জালটি একেবারে লো ফ্লেমে রেখে তারপর অনবরত নেড়েচেড়ে যখন ঘন থকথকে একটা ভাব চলে আসবে, তার মানে বুঝতে হবে পুরটি তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন পুরটি আমার পুরোপুরি রেডি। এই পর্যায়ে আমি পুরটিকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। প্রায় 30 মিনিট রেস্টে রাখার পরে ব্যাটারটি আমার অনেকটা ঘন হয়ে এসেছে। আর আমার কাছে মনে হয়েছে ব্যাটারটি একটু ঘন হয়ে গিয়েছে, তাই এ পর্যায়ে আমি প্রায় 1 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে ব্যাটারটি আরও একটু পাতলা করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করতে। এজন্য চুলায় একটি ননস্টিকের প্যান বসিয়ে সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম। চেষ্টা করবেন পাটিসাপটা অবশ্যই ননস্টিকের প্যানে তৈরি করতে, এতে করে পিঠাগুলো একদম পারফেক্ট হয়। প্যানটা যখন একটু গরম হয়ে আসবে ঠিক সেই সময় পরিমাণ মতো একটু ব্যাটার নিয়ে চারপাশে এভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এতে করে দেখবেন খুব সুন্দর একটি রুটি শেপ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 1 মিনিট পরে রুটির উপরে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ঠিক সেই সময় বুঝতে হবে যে রুটিটি হয়ে গিয়েছে। আর এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো একটু পুর নিয়ে এক সাইডে এভাবে একটু সমান করে দিব। আর এই পিঠাটি তৈরি করতে চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এভাবে একবার করে উল্টিয়ে দিবেন আর একটু চেপে চেপে দিবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। ফোল্ড করা হয়ে গেলে আরও কয়েক সেকেন্ড এপাশ ওপাশ উল্টিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পিঠাটা আমি তুলে নিব। এই একই ব্যাটার দিয়ে কিন্তু কয়েকভাবে পাটিসাপটা তৈরি করা যায়। আপনারা যদি চুলার জালটি মিডিয়ামে রেখে পাটিসাপটাটি তৈরি করেন তাহলে দেখবেন পাটিসাপটার উপরে মোটা মোটা ছিদ্রযুক্ত জালি তৈরি হবে, সেই সাথে উপরের লেয়ারটা অনেকটা ক্রিস্পি হবে। আপনারা যারা এই ধরনের মোটা জালিযুক্ত পাটিসাপটা খেতে পছন্দ করেন তারা চুলার জালটি বাড়িয়ে দিয়ে তারপরে পিঠাটি তৈরি করবেন। আর যারা স্মুথ পিঠাটা পছন্দ করেন তারা চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে অর্থাৎ লো ফ্লেমে রেখে তারপরে পিঠাটি তৈরি করবেন। তবে চুলার জালটি বাড়িয়ে যদি সাদা পাটিসাপটাটা তৈরি করা হয় তাহলে খুব সহজে উপরেরটা কালার চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু উপরের দিক থেকে একটু কালার হয়ে গেছে। তবে পার্সোনালি আমার কিন্তু এই মোটা জালিযুক্ত ক্রিস্পি পাটিসাপটাটা খেতেই বেশি ভালো লাগে। আপনারা নিজেদের পছন্দ মতো পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এভাবে করেই আমি সবগুলো পাটিসাপটাই তৈরি করে নিব। তবে আজকে আমি ভিতরে পুরটি যেভাবে তৈরি করে পাটিসাপটাটি তৈরি করেছি, অনুরোধ থাকবে এভাবে একবার হলেও পাটিসাপটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। এভাবে করে তৈরি করলে হুবহু খিকসার যে একটা ফ্লেভার আছে সেটা পাওয়া যায়। একটি পাটিসাপটা আমি আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি। দেখুন এর ভেতরটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজার। আমার বাচ্চারা তো এই পাটিসাপটাটা খেতে ভীষণ পছন্দ করে। আমার চ্যানেলে আরও একটি পাটিসাপটার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এর লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।